মাছ চাষি ভাইরা দেখেন কি অবস্থা। পুকুরে যদি অতিরিক্ত আগাছা জন্মায় যায়, যেটা আমরা বলি কচুরিপানা আর কি, এই অতিরিক্ত পরিমাণ যদি এটা হয়ে যায়, আপনি যদি পুকুর পরিষ্কার না রাখেন, নিয়মিত চুন পটাশ না দেন, তাহলে মাছের এরকম হাল হবে। এই দেখেন এই পুকুরটা, এই কচুরিপানার ভিতর এই মাছ ডাঙায় উঠে চলে আসতেছে। মানে মনে হয় যেন জল থেকে যদি ডাঙায় উঠে চলে আসা যায়, তাহলে তাদের যেন নিঃশ্বাস নিতে আরও সুবিধা হয়। এই হচ্ছে অতিরিক্ত আগাছা জন্মানোর ফল। তো আপনারা যে মাছ চাষিরা মাছ চাষ করে থাকেন, তারা সবসময় খেয়াল রাখবেন পুকুরে যেন অতিরিক্ত আগাছা না জন্মায়। কচুরিপানা, কলমি, যেটাই হোক, এটা জন্মালে অক্সিজেনের অভাব বোধ হবে, সূর্যের আলো ঠিক মতন জলে লাগে না, যার জন্য অক্সিজেন তৈরি হয় না। এজন্য আপনারা চেষ্টা করবেন সবসময় পরিষ্কার রাখতে, না হলে এরকম সমস্যা ভুগতে হবে। দেখেন পুরো কচুরিপানা, যেখানে দেখাবো সব জায়গায় মাছ। এই দেখেন মাছ আর মাছ, একটু ফাঁকা হলে একটু ফাঁকা পাইলে সেখানে শুধু মাছ, সব মাছ মাথা উঁচু করে আকাশের দিকে চেয়ে আছে। এই দেখেন, এর জন্য দ্রুত এর ব্যবস্থা নিতে হবে। আগাছা পরিষ্কার করতে হবে, কচুরি পরিষ্কার করতে হবে, এবং চুন, লবণ, পটাশ ব্যবহার করতে হবে। নইলে মাছের গ্রোথ হবে না। মাছ অক্সিজেন যদি ঠিকঠাক করে না পায়, তাহলে মাছের গ্রোথ হয় না, খাবার খেতে চায় না, যার জন্য গ্রোথটাও থেমে যায়। এই জন্য